আচ্ছা। সো গাইস, আজকে আবার কয়েকদিন পরে আসলাম পাখির বাসায়। এই যে পাখির বাসা, আর এই যে ভিতরে বাচ্চা আছে, দেখা যায় না অন্ধকার ভিতরে। আচ্ছা, বাচ্চাটা বের করে দেখাই। এই যে গাইস, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, আর 2-1 দিনের মধ্যে ওইটা চলে যাবে। এটা কি পাখির বাচ্চা তা বলতে পারি না। অনেক সুন্দর আসলে, যে নিচে পেটে হলুদ কালার, আবার উপরে আবার এটা আর কি সবুজ সবুজ কালার আর কি। আর বন্ধুরা, এটা ওই যে ছোট ছোট এক আর কি পাখি, যেটা হামিং বার্ড বা কি এই টাইপের আর কি। এটা আসলে ফুলের মধু টধু, ছোট ছোট পোকামাকড় এইসব আর কি খায় আর কি। পাখিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এখন আর কি পুরোপুরি বড় হয় নাই, উঠতে পারে না। আর 2-1 দিনের মধ্যে আর কি ওরা শিখা যাবে আর কি। আমরা এর আগের বার যখন আসছিলাম তখন আর কি একবারে একদম ছোট ছিল। হ্যাঁ, তখন একবারে ছোট ছিল, এখন মোটামুটি বড় হয়েছে, হাতে বসতেও পারে। পাখিটা অনেক সুন্দর আসলে। বারবার আইসা বাসায় যদি এরকম বিরক্ত করি, তাইলে আসলে পাখির মা চইলা যাইতে পারে বিরক্ত হয়ে। তাই অনেক দিন পরে আসছি, 2-3 দিন পরে আসছি, এর মধ্যে বড় হয়ে গেছে। এমন আছে পরের বার আইসা নাও পাইতে পারি। অনেক সুন্দর। আর এই পাখিগুলা আসলে পালা যাবে না, কারণ এগুলো অনেক ছোট। ঠিক আছে, এগুলার কি খাওয়ানো লাগে তাও জানি না। তাই এগুলো আবার ওই যে যেখান থেকে নামাইছি ওখানে রেখে দেবো। যা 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 বাসে যা। আরও মনে হয় 3টা আছে বাচ্চা, টোটাল 4টা বাচ্চা ফোটাইছে। যে ছোট একটুখানি বাসার মধ্যে, রাত থেকে নামে না, যে হাতে বসে রয়েছে, হাত থেকে নামতে চায় না। নাম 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 নামতে চায় না, নামতে থাকে। নাম নাম, যা ভিতরে যা, ভিতরে যায় না, বসে রয়েছে বন্ধুরা। এই যে এটা হচ্ছে বাসা পাখির। এটা একটা লাউ গাছের ইসের মধ্যে বাসা বানাইছে। আগে লাউ গাছ ছিল, ওই সাইডের গুলা কাইটা ফেলাইছে। এখন যদি এটা কাইটা ফেলায়, তাহলে পাখিটার আর কি মুসিবত হয়ে যাবে। আর যদি কাইটা ফেলায়, তাহলে অবশ্যই আমরা অন্য একটা বাঁশের সাথে ঝুলাই দেবো বাসাটা। বন্ধুরা, পাখিটা আসলে ভিতরে ঢুকে নাই, ঢুকাই দিতে চাইছিলাম, ভিতরে ঢুকে নাই। একটু ঢুকাই দিতাম, নাহলে অন্য বিড়াল টিরাল বা অন্য কোনো প্রাণীতে খেয়ে ফেলাবে দেখলে এরকম। যা ভিতরে যা। ভিতরে আসলে আরও কয়েকটা আছে। তো বন্ধুরা, বাসার মধ্যে দেখতে পাচ্ছেন একসাথে 2-3টা পাখি একবারে গুটিসুটি মেরে আছে। এই যে একবারে গুটিসুটি মেরে আছে। আর বাসার ভিতরে আসলে অন্ধকারের জন্য আসলে বোঝা যায় না। তো এই হচ্ছে পাখির বাসা। সুন্দর আসলে বাসাটা। সো গাইস, এই হচ্ছে পাখির বাসা। এখন আমরা চলে যাব, কারণ একটু পরে পরে আর মা আসে খাবার দিতে, খাবার খাওয়াইতে। আর যদি খাবার খাওয়াইতে না আসতে পারে, তখন সমস্যা। এই হচ্ছে বাসা। এই যে উপরে একটা ডাল দিয়ে দিছি, যাতে আর কি রোদটা একটু কম পড়ে, কারণ প্রচুর গরম এখানে। যেখানে হচ্ছে পাখির বাসা। আমরা এখান থেকে এখন চলে যাব, কারণ বেশিক্ষণ থাকলে সমস্যা। তাহলে আর মা আসতে পারবে না, খাবার দিতে পারবে না। এটা হচ্ছে একবার পুরো ক্ষেতের মাঝখানে আর কি বাসাটা বানাইছে, যাতে কেউ আর কি ডিস্টার্ব না করে ওদেরকে।